আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরিফ ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা? আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আরিফ শেখ। আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণকুলা, পশুহাটের পূর্ব সাইডে এই ফার্মটি বিক্রয় কেন্দ্র। এবং আমার বকনা যদি কোনো কাস্টমার ভাই চয়েস হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠা দেবে, কয় নাম্বার বকনা নেবে, দরদাম হবে, আমাকে কিছু টাকা হলে বুকিং করবে, হালকা কিছু বুকিং করবে। আর এসে দেখে নিলে, এসে যদি দেখে নেয় ক্যাশ অন ডেলিভারি আমি দিয়ে দেবো। দেখা যাচ্ছে অনেক লোকের হলে লোকজন নাই, মানে কোনো কিছুই নাই, যা দেখা যাচ্ছে হলে গরুটা নিয়ে যাচ্ছি, ভিডিও করছেন একরকম, যা হলে সরজমিনে দেখতেছে আর এক রকম হচ্ছে। ভাই এইটুক গরু এত দাম, দেখেন উনি কল বলতেছে না, পাশে আরেকজন বলতেছে, তখন ওনার লোক বাড়া যায়। এই লোক কোন থেকে আসলে তখন লোক বাড়া যায়। এই জন্য বলি আপনারা ভালো করে কেনার আগে দেখবেন যে বড় কি ছোট আছে কিনা। আসলে কি জানেন, বড় গরু ভিডিও ছোট দেখা যায়, ছোট গরু ভিডিও বড় দেখাতে যায়। এই জন্য আপনারা দেখবেন, দরকার হলে ভালো করে বুঝবেন যে জিনিসটা কেমন কি, বাড়ির সাথে আলাপ আলোচনা করে তারপর একটা জিনিস কিনবেন। এখন আপনার বাড়িতে এই গরুটা নিয়ে যাচ্ছি, ধরনের তিনটা গরু নিয়ে যাচ্ছি, নিয়ে যায় সারি যায়, আমার যে মানে জার্নিং খরচ হয়, আবার ধরেন গরুর একটা খরচ আছে, গরুর একটা জার্নিং খরচ আছে, এই খরচ যদি যায় সারি আপনি যদি না নেন তাহলে তো আমার সব বিফলে যাবে। আইসি ধরেন জার্নিংয়ে যদি দিয়ে দেন, গরু ফেরত দিয়ে দেন, তখন আমার গরুটা রোগও হয়ে যেতে পারে। এই জন্য আপনারা ভালো করে দেখবেন, দেখি সারি তারপর বলবেন যে ভাই হ্যাঁ আমি নেব। আচ্ছা আরিফ ভাই, চলুন যে বর্তা বাচ্চাগুলো রয়েছে আমরা দর্শকদের দেখাই। আচ্ছা চলেন দর্শক দেখান। বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা 1 নম্বর বকনা। আরিফ ভাই, 1 নম্বর এই বকনাটা জাতমান বয়সটা বিস্তারিত? এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান, হাই কোয়ালিটি বকনা, খুব সুন্দর একটা প্রিন্টের বকনা। হাত পাগুলো মোটা মোটা, দাঁড়ানি গেট আপটা দেখেন কত সুন্দর, গলা কম্বল লাভি টাবি কিচ্ছু নাই। ছোট আছে, হ্যাঁ মাথা গোলাকার মাথা, লেজটাও হাঁটুর উপরে আছে, একটা সুন্দর একটা বকনার গেট আপ আছে, খুব হাই কোয়ালিটি। মাজাটাও পয়সার থেকে ভারী। দেখি ভাই, 4টা নিপল 4 জায়গাতে আছে। নিপল 4টা দেখেন, ঠিক আছে। জি, অনেক ক্ষেত্রে 5টা 6টা নিপল থাকে, এই জন্য দেখানো। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কত সুন্দর, জায়গাটাও লুজ আছে, অনেক সুন্দর উলান পালানটা, বুঝছেন। 4টা নিপিলই আছে। আরিফ ভাই, 1 নম্বরের বকনাটার বয়সটা কেমন হবে? এই বকনাটা হলে 7 মাস প্লাস 8 মাসে পড়ছে। দামটা কেমন রাখছেন? দামটা রাখছি 65,500 টাকা। দামটা করতে পারবে? হালকা কিছু দরদাম করে নিতে পারবে। তো বন্ধুরা শুনেন, 1 নম্বর বকনার দাম 65,500 টাকা। জি। তারপরে দেখছেন 2 নম্বর বকনা। জি ভাই, 2 নম্বর এটা জাতমান বয়সটা বিস্তারিত? এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান, হাই কোয়ালিটি হাইব্রিড জাতের বকনা, খুব সুন্দর জাত, মানে খাওয়া দাওয়ায় খুব সুস্থ সবল, চামড়াটাও রসুনের চোষার মতো পাতলা, একদম হাত পাগুলো মোটা মোটা, বুঝছেন। দেখেন খানিয়ালা গরু, খুব খাওয়া খায়, বুঝছেন। পাছার থেকে মাজা পর্যন্ত একদম ঘাড় পর্যন্ত স্ট্রেট সোজা, পাছার থেকে একদম ঘাড় পর্যন্ত স্ট্রেট সোজা। জি। হ্যাঁ, উলান পালানটা দেখেন খুব সুন্দর, একদম দলমলি উলান পালানটা। আচ্ছা, নিপল 4টা ঠিক আছে? জি, 4টা নিপিল ঠিক আছে। ভালো করে দেখেন দর্শকে। তাহলে আরিফ ভাই, 2 নম্বর এটার বয়সটা কেমন হবে? এটার বয়স হবে 9 মাস। আর দামটা কেমন রাখছেন? এটার দাম রাখছি 72,000 টাকা। বন্ধুরা শুনলেন, 2 নম্বর বকনার দাম রাখছেন 72,000। জি, 72,000 টাকা। হালকা কিছু দরদাম করতে পারবে, মানে সামান্য কিছু 500-1000 দরদাম করে নিতে পারবে, আহামরি দরদাম করে নিতে পারবে না। তারপরে দেখছেন এটা 3 নম্বর বকনা। জি জি, সুন্দর একটা বকনা দেখছেন। আরিফ ভাই, 3 নম্বর এটা জাতমান বয়সটা? এটা হলস্টাইন ফ্রিজিয়ান, সুন্দর করে রানী শঙ্কর বলি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা, এটা খুব সুন্দর একটা মুন্ডি বকনা। তাহলে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি? জি, মুন্ডি। সিং কোনো জন্মই উঠবে না। আসলে দেখেন মুন্ডি বকনাটা কেমন পার্সেন্টেজ আছে হলস্টাইন ফ্রিজিয়ানের মুন্ডি বকনাটা, আপনারাই বিবেক করবেন, আমি বলবো না। আমরা তো দাম চাইলে বেশি হয়, এই জন্য আমরা দাম চাই আর বিক্রি করবো না, যা বলার দরকার বলে দেবো। তারপর আপনারা হ্যাঁ হ্যাঁ, লম্বা চড়া খুব ভালো, হাই পার্সেন্টের, আপনারা দেখলে বুঝতে পারবেন যে কেমন বকনা। হ্যাঁ অবশ্যই দেখেন, উলান পালানটা খুব ভালো, 4টা নিপুল 4 জায়গাতেই আছে, দেখছেন। নিপল 4টা দেখছেন, ঠিক আছে। জি, 4টা নিপুল 4 জায়গাতেই আছে। 5টা বা 6টা নিপল থাকে, এই জন্য দেখানো, এই ব্যাপারগুলো লক্ষ্য রাখবেন। 4টা নিপুল আছে মুন্ডি বকনা। পাত্তাগুলো দেখেন,
তাহলে আরিফ ভাই 3 নম্বরে এটার বয়সটা কেমন হবে? এটার বয়স হবে 9 মাস প্লাস। দামটা কেমন রাখছেন? দাম চাবো না, বলে দেব। একদম ফিক্সড পড়বে হলে আপনার 85,000 টাকা ফিক্সড। আসলে হলে দাম চালে অনেক বেশি দাম চাওয়া যায়, আসলে জাত আর মানটা কেমন আপনারা দেখে বুঝতে পারবেন যে পার্সেন্টটা কেমন আছে। একদম পড়বে আপনার 85,000 টাকা। মুন্ডি বকনা, কোনোদিন শিং উঠবে না ভাই। আচ্ছা বন্ধুরা শুনলেন, 3 নম্বর হলিস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি আরিফ ভাই দামটা চাইলেন ফিক্সড 85,000। জি ফিক্সড 85,000 টাকা দাম মুন্ডি বকনা। সামান্য কিছু লাভে আমি গরু বিক্রি সেল দিই। আপনারাই বুঝবেন যে এই দামে মুন্ডি বকনা পাবেন কিনা, এত সুন্দর মুন্ডি বকনা। আরিফ ভাই দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন। দর্শকের উদ্দেশ্য বলি, দর্শকের যদি গরু চয়েস হয় থাকে তে নিবে, দরদাম হবে, ঠিকানা দিবে, সেই মতো ভাই বাড়ির যে আমি পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো। তবে আমি জাত ছোট থেকে ছোট আর বড় দেখি না, আমি জাত আর মান বিক্রয় করি। এই জন্য দর্শক ভাইরা দেখে শুনে আমার কাছ থেকে নিতে পারবে। ভালো মানের বকনা বাচ্চাগুলি আপনার এখানে পাওয়া যাবে? জি আমার এখানে ভালো মানের বকনা মানে উন্নত জাতের সর্বোচ্চ হাই কোয়ালিটি বকনাগুলো আমি বিক্রি করে থাকি। তো আজকে যে বকনা বাচ্চা দেখালেন আশা করা যায় জাতমান পার্সেন্টেজ ভালো? হ্যাঁ অবশ্যই ভালো হবে। আচ্ছা আরিফ ভাই সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।